আমি এখন যে বিষয়টা নিয়ে আপনার সাথে আলোচনা করব, আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কেননা আমরা অনেকেই পাখি পালি, পাখিতে বাচ্চা হয়, কিন্তু বাচ্চাগুলো আর বাঁচাইতে পারি না। আহা, এত কষ্ট করে বাচ্চাগুলো উঠে কিন্তু বাচ্চাগুলো বাঁচাইতে পারি না। কারণ বাচ্চা বাঁচাইতে পারি না, এর জন্যে আমাদের কিছু যেরকম ভুল থাকে, অনুরূপভাবে আমাদের কিছু করণীয় থাকে। তো এই ভুলগুলো আমরা যাতে না করে যে করণীয়গুলো করতে পারি, যে করণীয়গুলো করলে আমাদের পাখিগুলো কি থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, অর্থাৎ পাখির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি এখন আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মামুন, বার্ডস্ট্রি চ্যানেল বিএসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমি ভিডিও দেখতেছেন, আন্তরিক ধন্যবাদ। ভিডিওর শুরুতে বরাবর অনুরোধ থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। পাখির বাচ্চা ফোটার প্রথম ধাপ হচ্ছে পাখির ডিম পাড়া, তাই না? এই যে পাখি যে ডিম পারবে এবং পাখি যে ডিম পারছে, এটা একটু কষ্ট করে লিখে রাখবেন। যে কোনো জায়গায় একটু লিখে রাখবেন যে পাখি কবে ডিম পারলো, প্রথম ডিমটা কবে দিল। এই যেদিন ডিম দিছে তার যে ডিম পারতেছে বা যেদিন ডিম সে পারছে, তার থেকে কোন পাখি আপনি পালতেছেন, সেই পাখিটা কতদিন পরে ডিম ফুটে বাচ্চা বের করে, তার একটা তথ্য আপনি ইন্টারনেট থেকে দেখে নেন। কিংবা আমার অনেক ভিডিওর মাঝখানে আমি মাঝে মধ্যে বলে রাখছি, চাইলে বেশ কিছু ভিডিও আপনি দেখে নিতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবচেয়ে ভালো হয় আপনি ইন্টারনেট ঘেটে এগুলো দেখে নেন যে কোন পাখির ডিম কত দিনে ফুটে বের হয়। আচ্ছা, আপনি সুন্দরভাবে ডিমগুলা ডেটটাও লিখে রাখলেন। এবার হচ্ছে আপনার কবে বাচ্চা বের হইলো সেটাও আপনি লিখে রাখলেন। এবার হচ্ছে প্রথম যেদিন বাচ্চাটা বের হবে একটু নজর দিতে হবে, একটু খেয়াল রাখতে হবে যে আওয়াজ আসে কিনা, বা পাখির মানে আপনার খাবার খাওয়াচ্ছে কিনা, কিংবা পাখির যে খাবারটা সে বেশি পরিমাণ খাবারটা শেষ হচ্ছে কিনা। এই যে লক্ষ্যটা, এটা কিন্তু পাখির বাচ্চা বাঁচানোর কিন্তু প্রথম ধাপ, যে আমার পাখি ঠিক মতো খাবার খাচ্ছে কিনা, বেশি খাবার খাচ্ছে কিনা। আর এটা বুঝবেন কিভাবে? আপনার সফট ফুড দিবেন যখন নাকি, আপনি একদম খেয়াল করে দেখবেন, একেবারে চাক্ষুষ প্রমাণ আমি নিজেই, যে আর এই চটফুটে কিন্তু আপনাকে আগেই ব্যবস্থা রাখতে হবে। অর্থাৎ পাখিকে কিন্তু বাচ্চা ওঠার বা ডিম ডিম পাড়ার শুরু থেকে কিন্তু তাকে অভ্যস্ত করতে হবে। তা না হলে কিন্তু বাচ্চা পাখি আপনার পাখিকে খাওয়াবেন, অর্থাৎ সফটফুডটা খাওয়ানোর অভ্যস্ত থাকবে না, তখন কিন্তু আবার বাচ্চা বাঁচানো যাবে না। তাই আপনি যখন সফটফুড দেবেন, দেখবেন পাখি যখন ডিম পারে বা ডিম ফুটে বাচ্চা বের হয় নাই, ওই সফটফুডটা হয়তো 10 মিনিটের মধ্যে শেষ হইতে বা 15 মিনিটের মধ্যে শেষ হইতে, কিন্তু পাখির বাচ্চা যখন থাকে তখন দেখবেন সফটফুডটা 3-4 মিনিটের মধ্যে উদয় হয়ে যায়। তাহলে আপনি বুঝবেন যে আপনার পাখির বাচ্চা চলে আসছে। তাহলে প্রথম ধাপ হচ্ছে কবে বাচ্চা আইছে, এইটা যদি আপনি জানেন, সেটা একটু খাতায় লিখে রাখবেন যে হ্যাঁ, আজকে 5 তারিখ, 10 তারিখ, 6 তারিখ আমার পাখির বাচ্চা বের হয়েছে, আমি একটু লিখে রাখলাম। এটা গেল দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ হচ্ছে ডিম কবে পাড়া শুরু করছে সেটা লিখলেন। দ্বিতীয় ধাপ হচ্ছে বাচ্চা কবে বেরোয় সেটা লিখলেন। এইবারে হচ্ছে আসল কাজ। এখন হইতেছে 1 নাম্বার যেটা করা যাবে না, সেটা হচ্ছে পাখিকে বিরক্ত করা যাবে না। খবরদার, পাখির বাচ্চা বের হয়ে গেছে, পাখিকে এখন এমনি তো প্রাইভেসি দিবেনই, এখন আরো বেশি প্রাইভেসি দিবেন, কারণ পাখি একটু এদিক সেদিক হইলেই কিন্তু আর বাচ্চাকে খাওয়াবে না। গেল 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে পাখিকে কি করতে হবে, সফট ফুড দিতে হবে। মাইন্ডেড, আমি যেটা শুরু থেকে বললাম যে পাখিকে নিয়মিত এখন বাড়ায়া বাড়ায়া বেশি পরিমাণে সফট ফুড দিতে হবে। 3 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পাখির বয়স যখন 2 থেকে 3 দিন হবে, যখন আপনি জানতে পারবেন, বা 4 দিন, বা যেদিন আপনি জানতে পারবেন, একটা না 5 দিনের একটা ভিটামিন বি কমপ্লেক্সের কোর্স করায় ফেলবেন, যেটা আমি করি, আপনারা করতে পারেন। কিংবা আপনার যার ভালো সাজেশন লাগে সেটা ফলো করতে পারবেন, কিংবা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ আপনারা নিতে পারেন এই বাচ্চা বাঁচানোর ক্ষেত্রে। কিন্তু আমি দীর্ঘদিন যাবত এই প্র্যাকটিসটাই করে আসতেছি, যে বাচ্চা আসার সাথে সাথেই ভিটামিন বি কমপ্লেক্স দিয়ে দিই, তারপরে ধাপে ধাপে আপনার ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এগুলো দিয়ে দিই। ইনশাল্লাহ আমার পাখির বাচ্চাগুলো আর এরকম এখন আর এক্সপায়ার হয় না। ওইরকম একটা দুটো অ্যাক্সিডেন্টালি ঘটে যায়, সেটা ভিন্ন বিষয়। 4 নাম্বার যেটা করতে হবে, যে পাখির খাঁচায় যেন পর্যাপ্ত পরিমাণের খাবার এবং পানি থাকে। দুঃখের বিষয় হচ্ছে বেশ কিছুদিন আগেই, 2-3 মাস আগে, আমি খেয়াল করি না ব্যস্ততার কারণে, আমার পাখির সন্ধ্যা বা দুপুরের দিকে হয়তো খাবার শেষ হয়ে গেছিল। সারা রাত্র পাখি খাবার খাইতে পারে নাই, সকালের দিকেও খাবার পায় নাই, দুপুরের দিকে আমার একটা পাখি এক্সপায়ার হয়ে গেছে। তো তাই অবশ্যই পাখির খাঁচায় খাবার এবং পানীয়র পর্যাপ্ত ব্যবস্থা থাকতে হবে, তা না হলে কিন্তু ভাই পাখির বাচ্চা বাঁচানো যাবে না। 4 নাম্বারে গেল। 5 নাম্বার হচ্ছে আপনি যদি চাকরিজীবী হন, বা আপনার যদি কাজে বাইরে যেতে হয়, বাসায় একজনকে শিখাই দিবেন যে কখন কখন খাবার দিবে বা কোন পরিস্থিতিতে খাবার দিবে, তাহলে কিন্তু ইনশাল্লাহ পাখির বাচ্চাগুলো মারা যাবে না। 6 নাম্বার হচ্ছে আপনার
পাখি রেখে কোথাও আপনি দীর্ঘদিনের জন্য যাবেন না। দীর্ঘদিন বলতে ধর 5 দিন 7 দিনের জন্য যাবেন না। এই সময়টাতে চেষ্টা করবেন আপনার বাসায় স্টে করার জন্য, আপনার পাখিকে সময় দেওয়ার জন্য, পাখির বাচ্চাগুলো বাঁচানোর জন্য, যাতে প্রপারভাবে আপনার খাবার এবং বিভিন্ন রকমের মেডিসিন বা সাপ্লিমেন্ট আপনি দিতে পারেন। আর ফাইনালি যে বিষয়টির দিকে আপনারা নজর রাখবেন সেটা হচ্ছে পাখির যখন ডিম পারে, বাচ্চা হয় এবং বাচ্চা যখন খাওয়ায় বড় করে, এই সময় পাখির কিন্তু বেশ শারীরিক পরিশ্রম হয়। শারীরিক আপনার প্রচুর পরিমাণের পাখির পরিশ্রম যায়। কিভাবে? সে নিজে খায়, তারপরে সেই খাবারটা একটু আপনার পাচন প্রক্রিয়া সম্পূর্ণ করে পাখিকে তার বাচ্চাকে খাওয়ায়। এই যে প্রক্রিয়াটা যায়, এতে কিন্তু তার কিন্তু শরীর থেকে ভিটামিন ক্যালসিয়াম কিন্তু বের হয়ে যায়। এই সময় পাখির শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দরকার হয়, তাই পাখিকে এই সময়টাকে সাপ্লিমেন্ট আকারে যে ক্যালসিয়ামগুলো আছে আপনি পানির সাথে মিক্স করে দিতে পারেন, খাবারের সাথে দিতে পারেন, আবার খাঁচার মধ্যে রেখে দিতে পারেন। ক্যাটেল বোন ফিশগুলো সবচাইতে ভালো, ক্যাটেল বোন ফিশগুলো রেখে দেন, ইনশাল্লাহ পাখি নিজে খাবে এবং তার বাচ্চাকে খাওয়াবে। এতে হবে কি, পাখির বাচ্চার যে ফেদার আছে, পালক আছে, এগুলো সুন্দর চমৎকার ফ্রেশ হবে এবং পাখি নিজেও আর ভিটামিন সাপ্লিমেন্টের যে ঘাটতি আছে এগুলোতে আর ঘাটতিতে পড়বে না। ফলশ্রুতিতে আমাদের পাখির যে বাচ্চা যে মরার যে রেশিওটা অনেকাংশে কমে যাবে। আর এই যে সার্বিক পরিস্থিতিতে অবশ্যই আপনাকে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করতে হবে যে হ্যাঁ, আমার এখন পাখির বাচ্চা বেরোইছে, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ভাবে সেভ করতে পারি সবসময় নিজেকে আপনার সাহায্য চাওয়া সৃষ্টিকর্তার কাছে। এতে হবে কি, পাখির বাচ্চাগুলো ইনশাআল্লাহ সুস্থ সবল থাকবে এবং ভালো থাকবে। ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে। লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেলের ফেসবুক পেজ বা ফেসবুককে যদি আপনি জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করে নিন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সকলের পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।